আজকে আমরা একটি পিসি পাঠাইছি বাগেরহাটে। ওনার নাম হচ্ছে শামিমা আক্তার। উনি আমার অনেক দিন ভিডিও দেখতো হোয়াটসঅ্যাপে, আমার সাথে প্রায় 10 দিন SMS করার পরে উনি ডিসিশন নিছে যে আমাদের কাছ থেকে এসারের পিসি নিবে, i5-এর 4th জেনারেশনের। এই পিসি শেষ হয়ে গেছিল, পরবর্তীতে স্টকে আসছে, পরবর্তীতে উনি আমাকে কনফার্ম করে দিছে। এই পিসির সাথে উনি এখন দেখতে পাচ্ছেন আমাদেরকে একটি হার্ড ডিস্ক অর্ডার করছে। টোটাল এখানে 1000 টাকা আমাকে অ্যাডভান্স করছে, 1500 টাকা। তো করার পরে আমরা 13,000 টাকা ক্যাশ অন ডেলিভারিতে আজকে বাগেরহাট পাঠিয়ে দিব। বাগেরহাট প্রোডাক্ট যাইতে 2 দিন সময় লাগে। আগে ঢাকা যাবে, ঢাকা থেকে বাগেরহাট, কারণ আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। এটি হচ্ছে ওনার যে শামিমা আপু আছে, ওনার পিসি এখানে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে এসারের একটি কোরাই 5-এর ব্র্যান্ড পিসি, 4th জেনারেশনের, খুবই ফ্রেশ। আপনারা দেখতে পাচ্ছেন এই পিসির সাথে কি কি থাকতেছে আমি এটি এখন খুলে দেখাবো। আমাদের আজকে প্রচুর পরিমাণ প্রোডাক্টের অর্ডার ছিল, যার ফলে আমরা শর্ট রিভিউ দিতেছি, যাতে করে আপনারা যারা 13,500 টাকার ভিতরে একটি ভালো পিসি কিনতে যাচ্ছেন আপনারা যাতে কিনতে পারেন। তো এই পিসির পিছনের দিক দিয়ে 3.0 পোর্ট আছে, 2টি 2.0 পোর্ট আছে, DVI- পোর্ট, এবং এখানে BGA পোর্ট দেওয়া আছে, এবং খুবই ভালো মানের এই পিসিটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন এই পিসির ভিতরের অংশ আমি আপনাদের দেখাবো যে 13,500 টাকার ভিতরে আমরা ওনাকে কি কি প্রোডাক্ট দিছি, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন। এটি হচ্ছে এই পিসির ভিতরের অংশ। এখানে দেখতে পাচ্ছেন এসারের একটি 81-এর মাদারবোর্ড। এসার ব্র্যান্ডের যে পিসি আছে এগুলো ওয়ারেন্টিতে আসে না, খুবই ভালো। আমরা বিগত 1st জেনারেশনের পিসিগুলো বিগত 1 বছর যাবৎ বিক্রি করছিলাম, এগুলো ওয়ারেন্টিতে আসে না। এটি হচ্ছে 4th জেনারেশনের। এর কুলিং ফ্যানটির যে হিটসিন আছে অনেকটাই মোটা এবং খুবই ভালো, যার ফলে এটি লং টাইম ইউজ করলে কোনো ধরনের টেম্পারেচারের প্রবলেম হবে না। আমরা প্রত্যেকটা পিসির সাইডে ডেট দিয়ে রাখি ওয়ারেন্টি মেনটেন করার জন্য। এর মধ্যে 24 পিনের এসারের লাইটন কোম্পানির একটি খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, এবং প্রসেসর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 3.2 গিগা বা 3.3 এবং 3.0, 3টি গিগাহার্টসতে কোনো একটি গিগাহার্টস থাকবে কোরাই 5-এর 4th জেনারেশনের প্রসেসর, এবং এর সাথে আমরা র্যাম দিয়ে দিছি 8 জিবি। আর এখানে উনি 500 জিবি একটি হার্ড ডিস্ক নিছে, আর আমরা ওনাকে কিংস্টেনের একটি মেটাল বডির 120 জিবি SSD দিয়ে দিছি, যাতে খুব দ্রুত স্পিডে কাজ করতে পারে। তো এই ছিল ওনার পিসির রিভিউ। আমি আবারও বলে দিচ্ছি 13,500 টাকার ভিতরে আমরা এই পিসি প্যাকেজ অফারে কী কী দিতেছি। এই পিসির সাথে এখন আপনারা পাচ্ছেন 8 জিবি DDR3 1600 বাসের র্যামের 2 বছর বা 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, এবং এখানে যে মাদারবোর্ড দেওয়া হয়েছে এসারের, এটি হচ্ছে ব্র্যান্ড পিসির। এগুলো জাহাজের পিসি, ইউজ হয়েছে অল্প দিন, তবে এই পিসিগুলো আমাদের একদিনেরও গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, আমরা যেখান থেকে আমরা কিনে আনি। তো আমরা আমাদের যারা ভিডিও দেখে তাদেরকে, যারা অনলাইনে অর্ডার করে তাদেরকে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিই। 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা ফিক্স করে দিব, আর ওয়ারেন্টি চলে গেলো আমরা ফ্রিতে রিপেয়ার করে দিব। যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায় পার্টসের দাম দিতে হবে। তারপর হচ্ছে এই পিসির সাথে সম্পূর্ণ কিছুই দেওয়া আছে, এবং প্রসেসরের মোটামুটি ওয়ারেন্টি নেই, প্রসেসর তো নষ্ট হয় না আপনারা জানেন। আর মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই, প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি আছে। পাওয়ার সাপ্লাইয়েরও আমরা 6 মাসের ওয়ারেন্টি দিয়ে দিছি, আর এখানে SSDর 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এর মধ্যে আমরা যে একটা এক্সট্রা হার্ড ডিস্ক দিয়ে দিছি, এটার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো আপনারা যদি হার্ড ডিস্ক না নিয়ে যদি SSD দিয়ে নিতে চান এই প্যাকেজটি কোরাই 5-এর, তাহলে প্রাইস পড়বে হচ্ছে 13,500। আর আপনারা 8 জিবি দিয়ে যদি কোরাই 3 প্যাকেজ নিতে চান তাহলে 11,500 পড়বে। 8 জিবি র্যাম 128 জিবি SSD দিয়ে 4th জেনারেশনের প্যাকেজ 11,500। আর আমাদের প্রোডাক্টগুলো অন্যান্য যারা রিভিউ দেয় তাদের থেকে একটু দাম বেশি, কারণ আমরা ওয়ারেন্টি মেনটেন করি এবং ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। এই ছিল আমাদের আজকের পিসি রিভিউ। আপনারা যারা এই পিসিটি বিভিন্ন জেলা উপজেলাতে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে, অথবা আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার ভিডি, এবং আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে এই রমজান মাসে যারা ঈদের মধ্যে যারা কম্পিউটার কিনতে চাচ্ছে কম দামে, গ্যারান্টি ওয়ারেন্টি সহ ভালো মানের একটি পিসি লং টাইম ইউজের জন্য,
তাদের অনেকটাই উপকার হবে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।